পানি গরম প্লাস একটু ডিম শুদ্ধ দিয়ে দেখাই। এখানে আমি দুটো ডিম দিয়ে দিলাম। আচ্ছা ওকে, ডিম ফাইটে গেছে সিদ্ধ হয়ে। দেখছেন কি অবস্থা, 2 মিনিটের দেখেন কি অবস্থা হয়েছে। আসলে ডিমটা কিন্তু পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে, যেটা বোঝা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম মিয়াকো হোলসেল জোনের নতুন আরো একটি ভিডিওতে। আর এখন আমরা আছি মিয়াকো হোলসেল জোনে, আর আমাদের সাথে আছেন কাউসার ভাই। কি অবস্থা কাউসার ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই সাইডে তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে কেটলি ভাই। জি, এগুলো কোন ব্র্যান্ডের? আজকে যে কেটলিগুলো দেখাবো এগুলো কিন্তু সবগুলো কিন্তু হবে নোভা ব্র্যান্ডের। নোভা ব্র্যান্ড তিনটি মডেল নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আচ্ছা, তো অনেকদিন যাবত কিন্তু আমাদের যে ভিডিওগুলোতে ক্যাটেলের কোনো ভিডিও ছিল না। অনেক কাস্টমার বলছে ভাই ভালো কোয়ালিটির কোনো ক্যাটেল থাকলে ভিডিওগুলো দেন। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য কিন্তু ওইটাই। এগুলো কিন্তু নোভা ব্র্যান্ডের, এগুলো হবে নোভা ব্র্যান্ড এবং ঘরের শোভা। হ্যাঁ, নোভাই ঘরের শোভা। নোভা কিন্তু আমাদের জাপানিজ কোম্পানির একটা প্রোডাক্ট, অ্যাসেম্বল কিন্তু হয়ে আসে চায়না থেকে প্রোডাক্টগুলো আসে, এবং কোয়ালিটির দিক থেকে, মানের দিক থেকে এবং পার্টসের দিক থেকে খুবই উন্নত মানের এগুলো। এবং অ্যাভেলেবেল সচরাচর সবসময় কিন্তু পার্টসও পাওয়া যায়, প্রোডাক্টগুলো কিন্তু পাওয়া যায়। মানে হচ্ছে আপনার ব্যবহার থেকে তারপর সার্ভিসিং এর দিক থেকে সব দিক থেকে বেস্ট, সব দিক থেকেই বেস্ট কোয়ালিটি এবং বেস্ট সবকিছু। আচ্ছা, তো আজকে কি কিছু করে দেখাচ্ছেন, যেহেতু কেটে নিয়ে আসছেন বা এরকম ক্যাটেলের কাজই হচ্ছে যে পানি গরম করা। এখন যদি পানি গরম করেন, পানি এটার ভিতরে শুধু পানি গরম করে চা করতে পারবেন, তারপর আপনি ডিমও সিদ্ধ করবেন, আলু সিদ্ধ করতে পারবেন, এরকম জাতীয় যে কাজগুলো আছে আপনি কিন্তু এটার ভিতরে করতে পারবেন। হ্যাঁ, আমি আপনাকে একটু পানি গরম প্লাস একটু ডিম সিদ্ধ দিয়ে দেখাই। তো কেটলির ভিতরে ডিমও সিদ্ধ করা যাবে? কেটলির ভিতরে ডিমও সিদ্ধ করতে পারবেন, কারণ যেটার ভিতরে পানি গরম হয় ওটার ভিতরে আপনার সিদ্ধ যে কাজগুলো আছে সবই করা যাবে। হ্যাঁ, মানে হচ্ছে আপনার শুধুমাত্র যে পানি গরম এরকমটা না, চাইলে হিউজ কাজে ইউজ করা যাবে। এখানে আমি দুটো ডিম দিয়ে দিলাম। আচ্ছা, ওকে, আর এগুলো ইলেকট্রিক শক খাওয়ার মতো কোনো চান্স নেই, ভয় নেই, আপনি রিল্যাক্সে কিন্তু ইউজ করতে পারেন। আমি এখান থেকে অন করে দিলাম, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু অটো। আর পানির পরিমাণটা, হ্যাঁ, এটা ভিতরে লাইটিং সিস্টেমটা করা আছে, মানে ইন্ডিকেটর লাইট, যেটা ইন্ডিকেটর লাইট এটা ভিতরে দেওয়া আছে। এবং এটা যেটা আছে আপনার এই যে ভিতরে লাইটটা দেওয়া আছে, এবং এখানে কিন্তু ডিসপ্লে শো করবে কতটুকু কি পরিমাণ পানি আছে না আছে, এটা কিন্তু দেখতে পারেন বাইরে থেকে। আচ্ছা, এটা কত লিটার ক্যাপাসিটি? এটা আছে আপনার 2 লিটার ক্যাপাসিটি। এই মডেল যেটা আছে এটা 2 লিটার ক্যাপাসিটি। বলছেন তিনটা মডেল এখানে। এটা হচ্ছে আপনার হোয়াইট এবং ব্ল্যাক এর ভিতরে। এই যে এই মডেলটা NB 22K 22K 2 লিটারটা যেটা আছে, সম্পূর্ণ ফাইবারের বডি হবে এবং কি 100% ফুড গ্রেড হবে। এগুলো কিন্তু আপনার কি হয়, অনেক ক্যাটেলগুলো দেখা যায় পরবর্তীতে কি আপনার সেগুলো স্বাস্থ্যসম্মত নয়, কিন্তু আপনাদের শরীরে ক্ষতি করে। তো আমরা ওই জাতীয় প্রোডাক্টগুলো দেখাচ্ছি না, এগুলো যেগুলো আছে প্রত্যেকটাই আপনার ফুড গ্রেড ফাইবার কিন্তু হবে, ফুড গ্রেড ফাইবার। তারপর এরপর যে ব্ল্যাক যেটা রয়েছে, এটা অনেকে চায় কিন্তু ভাই একটু ব্ল্যাক এর ভিতরে ভালো কোয়ালিটির কিন্তু ক্যাটেল চায়, যাতে অনেক ব্ল্যাক পছন্দ করে, কিন্তু তার জন্য কিন্তু এটা এখানে কিন্তু এটা ইন্ডিকেটর, এটা সুইচটা কিন্তু এখানে। হ্যাঁ, এবং এটা এখানে চাপ দিলে কিন্তু খুলবে। এটা লকটা হচ্ছে প্রেসের মাধ্যমে হচ্ছে, এটা লকটা হচ্ছে এখানে। এবং এগুলো প্রত্যেকটার সাথেই কিন্তু এখানে যাতে ওই যে পানিতে অনেক টাইম হয় না, ময়লা টয়লা বা কোনো কিছু পড়লো ছাকার জন্য কিন্তু এখানে ছাকনিটা কিন্তু সাথে করে দেওয়া আছে, প্রত্যেকটার সাথে ছাকনি দেওয়া থাকবে। এটা হচ্ছে 2 লিটার ক্যাপাসিটি, এটাও 2 লিটার ক্যাপাসিটি হবে। এরপরে দেখাবো আপনার যারা সাইজে বড় কমার্শিয়াল কাজ করে, যে দোকানে দোকানে বারবার পানি গরম করার জন্য, তার জন্য যে সাইজটা আছে এটা হবে আপনার 2.2 লিটার ক্যাপাসিটি। 2.2, এটা মডেল নাম্বার NB 21K সাইজে বড় আছে, দেখতে খুব সুন্দর, হোয়াইট কালার এবং পিঙ্ক কালারের ভিতরে কিন্তু এটা সম্পূর্ণ অটো। এবং এখান থেকে কিন্তু লকটা খোলা যায়। ভিতরে ব্যাক বডিটা দেখেন কত সুন্দর, ব্যাক বডি ভিতরে চমৎকার। এখানে কিন্তু অলরেডি একটা নেট দেওয়া রয়েছে, পানি ছাকন পদ্ধতি যেটাকে বলে সেটা কমপ্লিট করার জন্য। আমাদের পানিটা কিন্তু দেখেন, কথা বলতে না বলতে 2 মিনিটের ভিতরে কিন্তু পানি গরম হয়ে গেছে। ওকে, পানিটা আমরা একটু দেখতে পারি ভাই? হ্যাঁ, অবশ্যই এর ভিতরে কিন্তু বুটবুট উঠতে শুরু করছে, যেটাকে বলে লাইন দিয়ে করতে। দেখেন পানিটা দেখেন কি পরিমাণ হিট হয়েছে, বাহ, হিট হয়ে গেছে অলরেডি। এখনই ধোয়া বের হওয়া শুরু করে দিয়েছে। এখন সামনে কিন্তু শীত আছে, আপনি কিন্তু এইটা শুধু ক্যাটেলের না, এটা দিয়ে আপনি গিজারের কাজটা করতে পারবেন। 2 মিনিটের কাজ, 2-4 মিনিটের ভিতরে পানিটা গরম করে 1 বালতি পানির ভিতরে দিয়ে দিলেন, আপনি কিন্তু ওই গিজারের কাজটা এখানে হয়ে গেল। ভাই আপনি তো এটার অনেক ব্যবহার দেখাচ্ছেন। হ্যাঁ, তারপর হচ্ছে যে আপনি এই যে সকালবেলা শীতের টাইমে কিন্তু এটা ব্যবহার অনেকটা বেড়ে যায়। সকালবেলা ওই যে অনেক আছে উজু করে, সন্ধ্যার টাইমে উজু করার সময় কিন্তু ওই ঠান্ডা পানি হাতে লাগাতে পারে, অনেকের কিন্তু সামর্থ্য থাকে না গিজার কেন। তারা আমি বলবো কি, ভালো গোল্ডে একটা ক্যাটেল নিয়ে যান, আপনি এটাই গিজারের কাজটা কিন্তু এটা দিয়ে করতে পারবেন। আচ্ছা ভাই, এটার ওয়ারেন্টি কিরকম কি? এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু 1 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এগুলোর দামটা যদি একটু বলেন। হ্যাঁ, দামটা আমি আপনাকে বলে দিচ্ছি। 2 লিটার এই মডেল যেটা আছে, এটার দাম ছিল আমাদের 1650 টাকা,
অফারে থাকবে 1350 টাকা। 1350 টাকা। এইটা যেটা আছে আপনার, এটা আমাদের রেট ছিল, এটাও 1650 টাকা ছিল, অফারে থাকবে 1350 টাকা। 1350, বাহ। এবং এইটা ছিল আমাদের 1850 টাকা ছিল, এটা অফারে থাকবে মাত্র 1550। মাত্র 1550। বড় সাইজের যেটা আছে 1550 টাকা, তারপরে ব্ল্যাক যেটা নেবেন 1350 টাকা, এবং এইটা যেটা আছে হোয়াইট ব্ল্যাকের ভিতরে মিশ্রণ করা, এটা নিতে পারবেন 1350 টাকায়। আচ্ছা, তো কাউসার ভাই এটা অর্ডার করার প্রসেসটা জানতে চাচ্ছিলাম। ঢাকার ভিতরে আমাদের কিন্তু হোম ডেলিভারি আছে, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার ডেলিভারি আছে, যে কোনো জায়গায় বাংলাদেশে দেওয়া কিন্তু সম্ভব। সেক্ষেত্রে কিন্তু আপনারা 500 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা আচ্ছা, তো আমরা দেখিনি কেটলিটার অবস্থাটা কি, আসলে ডিম কি সেদ্ধ হয়েছে কিনা? হ্যাঁ, ডিম অলরেডি কিন্তু ইন্ডিকেটর লাইটটা অফ হয়ে অফ গেছে। হয়ে গেছে, মানে এটা হয়ে গেছে। আচ্ছা, হয়ে গেছে। তো আমরা দেখবো ডিমটা আসলেই সিদ্ধ হয়েছে কিনা। পানি তো গরম হচ্ছে, বুঝলাম একদম ডিম ফাইটে গেছে সিদ্ধ হয়ে। দেখছেন কি অবস্থা? তো ডিমটা আমরা এবার একটু দেখে নিব ভাই, আসলে সিদ্ধ হয়েছে কিনা, যেহেতু বোঝা ফেটে গেছে। 2 মিনিটের দেখেন কি অবস্থা হইছে। ওকে, ডিম ফাইটে গেছে। আসলে ডিমটা কিন্তু পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে, যেটা বোঝা যাচ্ছে। আচ্ছা ভাই, থাকা আপনাকে আর খুলতে হবে না, আমরা বুঝে নিছি। ভিউয়ার্স, দেখতেই পেলেন ভাই কিন্তু আমাদের নোভা ব্র্যান্ডের কিছু কেটলি দেখালেন, যেগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। আপনি কিন্তু হিউজ পরিমাণে কাজ করতে পারবেন। কাউসার ভাই কিন্তু আপনাদেরকে হিউজ পরিমাণে অপশন দেখালো, তো ধন্যবাদ কাউসার ভাই। তো ভিউয়ার্স, আপনাদের যার যেটা দরকার সেটা কিন্তু নিতে পারবেন মিয়াকো হোলসেল জোন থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।